আসসালামু আলাইকুম এভরিওয়ান এন্ড ওয়েলকাম টু TNT-Lessons। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম আমাদের নাম্বার অফ স্টেশনস কীভাবে বের করা যায়, তার ফর্মুলা বা কেন আমরা সেটা করি, এবং এই ভিডিওতে আমরা তার একটি এক্সাম্পল দেখার চেষ্টা করব। এবং এই টপিকটি আসলে খুবই স্ট্রেট ফরওয়ার্ড এবং এর একটা এক্সাম্পল করলেই মোটামুটি পুরো জিনিসটাই কভার হয়ে যায়। সো আমরা আর বেশি এক্সাম্পল দেখাবো না। সো যেহেতু আমাদের জানি আমাদের ইঞ্জিনিয়ারিং লাইফে আসলে টাইম খুবই কম, দেখা যায় সেমিস্টার শুরু হলে শেষ হতে বেশি সময় লাগে না, তাই চেষ্টা করব যে টপিকগুলোতে এক্সট্রা ম্যাথ না করলেও হয় ওই টপিকগুলো যত আগে শেষ করা যায়। তো চলো কোশ্চেনটা পড়ে ফেলি। কি বলেছে? The annual rainfall recorded by 5 gauges in a catchment are as follows. For a 10% error in the estimation of mean rainfall, calculate the optimum number of stations in the catchment. অর্থাৎ কোনো পার্টিকুলার এরিয়ার জন্য আমার 5টা স্টেশনের ডাটা আমি জানি, বাট আমি চাচ্ছি আমার এই এলাকাটার জন্য 90% অ্যাকুরেসি, অর্থাৎ 10% ইরোর, অর্থাৎ 90% অ্যাকুরেসি। অবভিয়াসলি এ গুড অ্যামাউন্ট অফ অ্যাকুরেসি। এই 90% অ্যাকুরেসিটা যদি আমি অ্যাচিভ করতে চাই তাহলে আমার ঠিক কতগুলো স্টেশন লাগবে সেটাই আমাকে জানতে চাওয়া হয়েছে। সো সবার ফার্স্টেই আমরা কী করি, ফর্মুলাটা দেখে নিই যে আমাদের নাম্বার অফ স্টেশনের ফর্মুলাটা কী। সো আগের দিনের ভিডিওটা তোমাদের অবশ্যই মনে আছে। আগের ভিডিওটা দেখো, n equals cv divided by epsilon. This is my n. So n বের করার জন্য কী করতে হবে, cv বের করতে হবে। তো cv ফর্মুলা কি? 100 sigma m minus 1 divided by p. So what is sigma m minus 1? এটা কি? sigma m minus 1 equal to হচ্ছে root over summation of pi minus p bar whole square divided by m minus 1. And what is my p bar? P bar equal to হচ্ছে summation of p divided by m. So এই ফর্মুলাগুলো আমরা একে একে ইউজ করে আমাদের প্রসিডিউরটা শেষ করব। তো সবার ফার্স্টে আমাদেরকে কী বের করতে হবে? পি বার বের করতে হবে। কারণ দেখো ব্যাক ক্যালকুলেশন করলে আগে পি বার বের করতে হবে, পি বার থেকে এইটা, দেন এটা থেকে এইটা, দেন এখান থেকে এইটা, তাই তো? তাহলে চলো আমরা পি বারটা ক্যালকুলেট করার চেষ্টা করি। তাহলে আমাদের কি হচ্ছে? পি বার, হোয়াট ইজ মাই ফর্মুলা? 1 ডিভাইড বাই এম সামেশন অফ পি অফ আই। কী হবে? 1 থেকে এম পর্যন্ত। তাহলে দেখো আমার এখানে এম এর ভ্যালু কত? কয়টা স্টেশন আছে আমার কাছে? এখানে 5টা স্টেশন আছে। তাহলে কী হবে? 1 ডিভাইড বাই 5। পিআই মানে কি? প্রত্যেকটা রেইনফলের যোগফল। তো কত হবে? 82.6 প্লাস 102.9 প্লাস 180.3 প্লাস 98.8 অ্যান্ড ফাইনালি 136.7। ওকে, সো কত পাচ্ছ তোমার এখানে থেকে? পি বারের ভ্যালুটা পাচ্ছ তুমি 120.26 মিলিমিটার। ওকে, আমার এখানে রেইনফলটা মোস্ট অফ দ্য টাইম কিসে থাকে? মিলিমিটারে থাকে। তাহলে পি বারটা বের হয়ে গেল। তাহলে পি বারের পর আমাকে কী বের করতে হবে? আমাকে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বের করতে হবে, সিগমা এম মাইনাস 1। তাহলে চলো সেটা করে ফেলি। হোয়াট ইজ মাই ফর্মুলা হিয়ার? প্রসিডিউরটা কি আমার? সিগমা m minus 1 equal to root over summation of pi minus p bar whole square divided by m minus 1. Okay, pi minus p bar বলতে কি বুঝছো? pi বলতে বোঝাচ্ছে প্রত্যেকটা রেইনফল, এবং pi বার বলতে কি বোঝাচ্ছে? pi বার বলতে বোঝাচ্ছে হচ্ছে সবগুলো, এই যে এখানে যতগুলো আছে সবগুলো ডাটা তোমাকে নিতে হবে। তাহলে সেটা কীভাবে করা যায়? সেটা তুমি একটা প্রসিডিউর আছে, তুমি ক্যালকুলেটারে ডিরেক্ট করে ফেলবে আমাদের স্প্রেডশিট অপশনটা ইউজ করে, অথবা তুমি ম্যানুয়ালি একটার পর একটা করে যেতে পারো, লাইক দ্যাট। যদি ইকুয়াল দিই আমরা অনেক বড় করে একটা রুট দিই, তারপরে কি পাচ্ছি? পিআই মাইনাস পি বার। প্রথমটার কত? পিআই কত? 82.6। পি বার কত? 120.26। কী হবে? হোল স্কোয়ার। দেন সেকেন্ডটা কত? 102.9 মাইনাস কী হবে? পি বার কত? 120.26 হোল স্কোয়ার। দেন তারপরে কি তিন নাম্বারটা কত? 180.3 মাইনাস কী হবে? 120.26 হোল স্কোয়ার। তারপরে কি নাম্বার 4? 98.8 minus 120.26 whole square. Then the last one is 136.7 minus 120.26 হোল স্কোয়ার। ওকে, সো আশা করি আমরা এতটুকু কী করেছি বুঝতে পেরেছি। এবার ডিভাইড বাই কী হবে? ডিভাইড বাই হচ্ছে আমার এম মাইনাস 1 টোটাল অ্যামাউন্ট। টোটাল এম এর ভ্যালু কত আমার এখানে? 5। তাহলে কী হবে? 5 মাইনাস 1। ওকে, সো এই ডাটাটা তুমি যদি ক্যালকুলেটারে সলভ করো
তাহলে তুমি যে ভ্যালুটা পাবে সেটা হচ্ছে সামথিং অ্যারাউন্ড সিগমা এম মাইনাস ওয়ান ইকুয়াল টু হবে তোমার 38.91 মিলিমিটার। ওকে, সো তোমার এই দুটো স্টেপ শেষ হয়ে গেল। এরপর তোমার স্টেপটা কী হবে বলো তো? এরপর তোমার স্টেপটা হচ্ছে সিভিটা বের করা। সিভি থেকে ডিরেক্ট এন বের করা। তাহলে চলো এবার কী বের করবো? সিভিটা বের করবো আমি। তাহলে সিভি ইকাল টু কত পাচ্ছি আমি? সিভি ইকাল টু আমি এখানে পেয়ে যাচ্ছি 100 ইন্টু সিগমা এম মাইনাস ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে পি বার। সো 100 হোয়াট ইজ সিগমা এম মাইনাস ওয়ান ভ্যালু? 38.91 ডিভাইড বাই পি বার। সো হোয়াট ইজ মাই পি বার ভ্যালু? পি বার ভ্যালুটা আমরা পেয়েছি 102.26। তাহলে বসাই 102.26। তাহলে সিভির ভ্যালুটা ফাইনালি আমি পাচ্ছি এখান থেকে কত পাচ্ছি? সিভির ভ্যালুটা এই 100 দ্বারা কিন্তু কি বোঝাচ্ছে? পার্সেন্টেজ বোঝাচ্ছে। এই 100 দ্বারা গুণ করার ফলে আমার টোটাল ভ্যালুটা হয়ে গেল পার্সেন্টেজে। আমার সিভিটা কি ছিল? আমরা ফার্স্টের লেকচারে দেখেছিলাম যে সিভিটা ছিল হচ্ছে আমার কোএফিসিয়েন্ট অফ ভ্যারিয়েন্স অফ এক্সিস্টিং রেইনফল, এবং এটা কি ইন পার্সেন্টেজ। এই যে লেখা আছে দেখো ইন পার্সেন্টেজ। সো যদি ইন পার্সেন্টেজ হয় তাহলে এটার জন্য তুমি কি বলতে পারো? এটা কত পাচ্ছ ভ্যালুটা? ভ্যালুটা তুমি ফাইনালি পেয়ে যাবে হচ্ছে 32.35%। নাও আমার কি ফাইনালি কি বাকি আছে? এন বের করা। এন ইকাল টু কি? এন ইকাল টু হচ্ছে আমার সিবি ডিভাইড বাই অ্যাপসাইলন হোল স্কোয়ার। তাহলে আসো আমার সিবি ভ্যালুটা কত? 32.35। দেন অ্যাপসাইলনের ভ্যালু হচ্ছে কত? 10। আমি জানি কত পার্সেন্ট ধরবো? 10%। এর ধরবো 10 হোল স্কোয়ার। হোল স্কোয়ার পড়লে আমরা স্টেশনের নাম্বার পাচ্ছি 10.46, বা এটাকে ইকুইভ্যালেন্ট করলে 46টাকে তুমি কীভাবে অ্যাডজাস্ট করবা? তোমাকে অবশ্যই আপার রাউন্ডিং করতে হবে। তো আপার রাউন্ডিং করলে কত হয়? আমি এবং ফুল নাম্বার অফ স্টেশন নিব। কোনো একটা পার্টিকুলার এরিয়াতে অবশ্যই কি আমি তো অর্ধেক স্টেশন বসতে পারবো না, পারবো মোটেই না। তাই চেষ্টা করব 10-এর পরে যদি কোনো আপার ডিজিট থাকে তাহলে সেটাকে একদম আমার ফুল নাম্বারে নিয়ে যাওয়ার জন্য। তাহলে কয়টা স্টেশন পাচ্ছি? 11। সো মোর আমার আগে কয়টা স্টেশন ছিল? 5টা। তাহলে আরও কয়টা দরকার? সো মোর 6 স্টেশনস রিকোয়ার্ড, অর্থাৎ আমার আরও 6টা স্টেশন দরকার। তাহলে কি করতে পারবো? আমি 90% অ্যাকুরেসিতে আমার রেইনফলটা মেজার করতে পারবো। সো আশা করি বুঝতে পেরেছি। এক্সাম্পলটা খুবই সহজ ছিল। তো যদি তোমাদের কোনো ডাউট থাকে কি করবে? তোমরা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে অথবা আমাদের ফেসবুক পেজে কমেন্ট করে জানাবে। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। ধন্যবাদ সবাইকে, অ্যান্ড আসসালামু আলাইকুম।